আপনাদের হুন্ডা সিবিআর বাইকের চেনের সাউন্ডটাই বেশি। আসলে বাইকটার এত দামি একটা বাইক, সব থেকে বেশি সাউন্ডে লাগে হচ্ছে আপনার চেন স্পকেটের বাজে সাউন্ডের সমস্যা একটাই। তো যাই হোক, এই চেন স্পকেট হচ্ছে রিপ্লেস অল্প সময়ের মধ্যেই স্টকটা চেঞ্জ করবেন, তাহলে হবে কি আপনার আপনার শুধু চেনটা লাগাইলেও সাউন্ডটা ভালো আসবে। সেটা হচ্ছে অরিন চেন। এটা হচ্ছে গিয়ারেক্স হোক, আবার ডিআইডি হোক বা আরকের হোক, এই ধরনের চেনে লাগাবেন, তাহলে আর সাউন্ড আসবে না। আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে যদি করতে পারেন ফুল সেট একবারে যদি লাগান, তাহলে আর কোনো কথাই নেই। যেমন হচ্ছে চেন স্পকেট সব মিলেই পুরো স্ট্রং, এটা টাইনাও মজা পাবেন এবং কোনো সাউন্ড আসবে না বাজে। তো আপনারা যারা স্পোর্টস বাইক চালান, সিবিআর বলেন, R15 বাসন্তী বলেন, GSX-R বলেন, তো এই বাইকগুলোর চেনের একটা নলেজ থাকবে, কারণ আমাদের রাস্তাঘাটে ধুলা বেশি, যার ফলে হচ্ছে চেনে ধুলা যায় এবং খসখস সাউন্ড করে। এরপর হচ্ছে আপনার যখন আরও শুকিয়ে যায় চেনটা, তখন আরও বিকট সাউন্ড হয়। তো যখন সাউন্ড হলে বিশ্রী একটা লাগে, পুরো গাড়িটা সাউন্ড নেই, শুধু পিছনে চেনের সাউন্ডটাই বিরক্তকর। তো যাই হোক, অনেকেই এরকম বকতেছেন চেনের সাউন্ড নিয়ে। তো যাই হোক, চেন আওয়াজ আর করবে না। তো এই আর্কের চেন স্পকেটগুলো, আর্কের বলেন, আপনার ইন্দোনেশিয়ার, থাইল্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের আপনার চেন স্পকেট আছে, যেটা হচ্ছে স্টকের থেকে অনেকটাই ভালো। যেমন পুরানটা হচ্ছে দেখতে পাচ্ছেন, আর নতুন হচ্ছে ডান হাতে। তো যাই হোক, এটার থেকে কতটা চেঞ্জ, সেটার দাম আছে আপনার, এটা হচ্ছে আপনার 7,500 টাকা প্রাইস দাম হবে আনুমানিক, কিন্তু কিছু কিছু জায়গায় আরও বেশি দাম। তো যাই হোক, আপনারা চেন স্পকেট, যদি বাইক নতুন হয়ে থাকে আপনাদের সিবিআর বাইক, তাহলে আপনি 1500-2000 কিলোর মধ্যেই শুধু চেনটা যদি চেঞ্জ করেন, তাহলে আপনার সাউন্ড আসবে না। সেটা হচ্ছে গিয়ারএক্স হোক অথবা ডিআইডি হোক বা অরিনের যদি চেন হয় কোনো আরও এর থেকে ভালো ব্র্যান্ডে, তাহলে আপনি লাগাই নিতে পারেন, তাহলে আর চেনের সাউন্ডগুলো আসবেন না, আর ঝাঁঝা ঝাঁঝা সাউন্ড আসবে না পিছন থেকে। কারণ সব থেকে বিরক্তকর চেনের সাউন্ডটা এই ইন্দো সিবিআর বলেন আর R15 বাসন্তী বলেন না কেন, এই সাউন্ডটাই বেশি আসে। তো যাই হোক, আমরা বাইকটাতে হচ্ছে লাগাইলাম। তো যাই হোক, অনেকটাই সাউন্ড কন্ট্রোল আসবে, বাইকের ওই আওয়াজগুলো আসবে না। তো আসলে বিশেষ করে এই বাইকে লাগানো হচ্ছে শুধু চেনের আওয়াজের কারণে। এদের দেখেন এত টাকাতে চেন স্পকেট সেট, 10,000 টাকাও আছে চেন স্পকেট সেট, 8,500 টাকাও আছে। এরকম বিভিন্ন দামের চেন স্পকেট, হাই রেঞ্জের স্পকেটগুলো পাওয়া যায়। থাইল্যান্ডের হয়, তারপর ইন্দোনেশিয়ার হয়, এরপর ইন্ডিয়ানও আছে, আর কিছু ইন্ডিয়ান ওগুলোও আছে। এই চেন স্পটগুলো লাগাই দিলে তাহলে আপনার বাইকের আর চেনের সাউন্ড কখনো হবে না, এবং আপনি চালায়ও শান্তি পাবেন, বাইকেও টান দিয়ে। তো আপনার সাথে কথাগুলো শেয়ার করলাম, যেহেতু আপনারা অনেকেই চেন নিয়ে ভুগতেছেন সিবিআর বাইকের। তো অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটন দেওয়া আছে, ওখানে ক্লিক করবেন, তাহলে আপনি আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এবং আমার লোকেশন হচ্ছে, আপনারা যদি জানতে চান অনেকেই, সেটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, সেক্টর 7, হাউস 6, রোড 33, FI মোটরস। এই ঠিকানা আসলে পেয়ে যাবেন। যদি কারো কাজ করার ইচ্ছে থাকে, তাহলে এখানে আসলে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।